আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা এখন দেখবেন শার্পের R-75MT মডেলের মাইক্রো ওভেনটি। তো এই মাইক্রো ওভেনটি হচ্ছে মাইক্রোওয়েভ উইথ গ্রিল, অর্থাৎ এটাতে গ্রিল ফাংশনও আছে। আপনারা এই মাইক্রোওয়েভ দ্বারা গ্রিলও করতে পারবেন। তো আমি প্রথমে আপনাদেরকে এটার ফিচারগুলো সংক্ষেপে বলে দিচ্ছি। মাইক্রোওয়েভটি হচ্ছে 1000 ওয়াটের মাইক্রোওয়েভ আপনার গ্রিল ফাংশনের জন্য, আর যখন আপনি এটা খাবার গরম করবেন মাইক্রোওয়েভ ফাংশনে তখন এটা হচ্ছে 900 ওয়াটের। আর এটাতে 11 পাওয়ার লেভেলস, অর্থাৎ 11টা ধাপে পাওয়ার আপনি চেঞ্জ করতে পারবেন। আর এটাতে 6 অটো ম্যানুয়াল আছে, অর্থাৎ আপনি 6টা ধাপে 6টা ম্যানুয়াল দেওয়া আছে রান্না করার জন্য। এখানে দিলে এগুলো অটোতে হয়ে যাবে, আপনার তখন আর টাইমার কিংবা সেট করতে হবে না। তো এই মাইক্রোওয়েভটা হচ্ছে 25 লিটার্স ক্যাপাসিটির মাইক্রোওয়েভ, স্ট্যান্ডার্ড সাইজের একটি মাইক্রোওয়েভ। তো আমি আপনাদেরকে মাইক্রোওয়েভটার প্রথমে যে বাটনগুলো আছে সেগুলো একটু বুঝিয়ে দিচ্ছি। দেখেন আপনারা এখানে, এটা হচ্ছে ডিসপ্লে প্যানেল, অর্থাৎ আপনি যখন এটা ইউজ করবেন তখন এখানে আপনার ডিসপ্লে আসবে, মিনিট কিংবা আদার্স যা কিছু আসে এটা এখানে শো করবে, এলইডি ডিসপ্লে। আর এরপরে সেটা হচ্ছে আপনি দেখেন 6 অটো মেনু যেটা আমরা বলছি সেটা, এখানে যে পিৎজা আছে, তারপরে আপনার ভেজিটেবল আছে, পপকর্ন আছে, কফি আছে, এই এরকম 6টা মেনু আছে। এগুলো আপনারা ক্যাটালগ দেখলে বুঝতে পারবেন। এগুলাতে আপনি দিয়ে আপনি ওই কুকিংগুলো করতে পারবেন। আর এরপরে যে ম্যানুয়ালগুলো আছে এগুলো দেখেন আপনি, এখানে টাইমার আছে, সেকেন্ড আছে, মিনিট আছে, 1 মিনিট, 10 মিনিট কিংবা আদার্স আরও গ্রিল ফাংশন আছে। এগুলো আপনারা ক্যাটালগ দেখে করে নিতে হবে। এই সহজে এগুলো আসলে বোঝানো যায় না প্র্যাকটিক্যালি ছাড়া। এই ফাংশনগুলো আছে। আর এরপরে যেটা আছে সেটা দেখেন আপনারা, এখানে অটো মিনিট আছে, অর্থাৎ আপনি এটা খাবারটা ভিতরে দিয়ে যখন খাবারটা গরম করতে যাবেন তখন আপনি আর ওই যে এখানে টাইমারটা সেট না করে ডিরেক্ট এখানে দিলে আপনার 1 মিনিট হয়ে চলে আসবে, 1 মিনিট হয়ে অটোতে চলে আসবে। আপনি যদি 2 মিনিট করতে চান জাস্ট 2বার প্রেস করলে চলে আসবে। এগুলো কিন্তু সম্পূর্ণ টাচ। হ্যাঁ, তো আর এই মাইক্রোওয়েভটার আমি এখন ভিতরেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এখানে একটা বাটন আছে, এটা হচ্ছে ডোর খোলার জন্য, পুশ বাটন। জাস্ট এখানে প্রেস করলে ডোরটা খুলে যাবে। ভিতরটা আপনারা দেখে নেন। এটা হচ্ছে গ্রিল ফাংশন করার জন্য একটা গ্রিলের স্ট্যান্ড দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা টার্নটেবিল, গ্লাস টার্নটেবিল, কাচের। তো এটা বেশ বড় টার্নটেবিল, দেখেন আপনারা এই টার্নটেবিলটা বেশ বড়, 25 লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আপনারা খাবারগুলো গরম করতে পারবেন বাটি কিংবা প্লেটের মাধ্যমে, অথবা এটার উপরে রেখেও গরম করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা টার্নটেবিল অনেক মোটা এবং হেভি। এগুলো কিন্তু সম্পূর্ণ হিটপ্রুফ ওভেন প্রুফ গ্লাস। তো দর্শক, আমরা সবাই জানি যে শার্প হচ্ছে একটি জাপানিজ ব্র্যান্ড, খুবই ভালো একটি ব্র্যান্ড। একটা শার্প মাইক্রোওয়েভ আপনারা অনায়াসে 15 বছর 12 বছর ইউজ করতে পারেন, কোনো সমস্যা হয় না আশা করি ইনশাআল্লাহ। তারপর আমরা এটার সাথে ওয়ারেন্টি কার্ড দিয়ে থাকি, আপনাদের যে কোনো সমস্যা হবে আপনারাও এটার পার্টসের ওয়ারেন্টি পাবেন। আর এটা আপনারা অনায়াসে নিতে পারেন আমাদের কাছ থেকে। খুবই ভালো একটি মাইক্রোওয়েভ ওভেন। আশা করি সবাই কিনবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।